তো বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা যারা প্রতিদিন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে যাই, তো আমরা আমাদের ভিডিও এডিটিং করার সময় যদি আমাদের ভিডিওতে কিছু ভালো ভালো সাউন্ড ইফেক্ট ইউজ করি, তাহলে আমাদের ভিডিওটা আরও অ্যাট্রাকটিভ হয়। যারা আমাদের ভিডিও দেখে, মানে অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখে, তারা আরও ভিডিওটাকে দেখতে পছন্দ করে, তাদের আরও ভিডিওটা দেখতে ভালো লাগে। কারণ তুমি যদি তোমার ভিডিওতে সাউন্ড ইফেক্ট ইউজ করো, তাহলে তোমার ভিডিওটা আরও অ্যাট্রাকটিভ হয়। তোমাদেরকে একটা উদাহরণ দেই, যারা ইউটিউবে ফানি ভিডিও বানায়, যারা হাসির ভিডিও বানায়, ইউটিউবে আপলোড করে তাদের চ্যানেলে, ওদের ভিডিওতে দেখবে পাটে পাটে একটা করে সময় মতো একটা করে সাউন্ড ইফেক্ট লাগানো আছে। তোমাদেরকে বলে রাখি, যদি ফানি ভিডিওতে কেউ সাউন্ড ইফেক্ট না করে, তাহলে ভিডিওটা ভালো ইন্টারেস্টিং হবে না, ভিডিওটা ভালোভাবে অ্যাট্রাকটিভ হবে না। তো যারা ইউটিউবে কাজ করে, যারা প্রতিদিন ভিডিও বানাও, তোমরা এই ধরনের সাউন্ড ইফেক্ট বা এই সাউন্ড ইফেক্টগুলো তোমরা বড় বড় ক্রিয়েটার, যারা বড় বড় ইউটিউবার, যারা ভিডিও আপলোড করে, তাদের ভিডিওতে শুনে থাকবে। তো তোমরাও যদি এইভাবে তোমাদের ভিডিও অনুযায়ী এই ধরনের সাউন্ড ইফেক্ট ইউজ করো তোমাদের ভিডিওতে, তাহলে তোমাদেরও ভিডিও অ্যাট্রাকটিভ হবে, তাহলে তোমাদেরও ভিডিও যারা অডিয়েন্স তারা বেশিভাবে দেখবে, তোমাদের ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসবে। এবং স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা ইউটিউবে ফানি ভিডিও বানিয়ে আপলোড করে, হাসির ভিডিও বানিয়ে আপলোড করে। তোমাদের ভিডিওর জন্য অনেক ধরনের ফানি মিউজিক আছে, যেগুলো তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, ফ্রি কপিরাইট সাউন্ড ইফেক্ট, ফানি মিউজিকের সাউন্ড ইফেক্ট তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, তোমরা যারা ফানি ভিডিও বানাও। তো সব বলবো আজকের এই ভিডিওতে, এর জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং পাশে যে বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করে অলে সেট করে রাখো। কারণ আমি প্রতিদিন আমার এই চ্যানেলে ইউটিউব রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আপলোড করি, যা দেখে তুমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছু শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য তোমাদেরকে প্রথমেই ইউটিউব ওপেন করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ইউটিউবে কপিরাইট ফ্রি বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট তোমরা পেয়ে যাবে। তো ইউটিউব ওপেন করে নিলে, ইউটিউব ওপেন করার পরে এই যে সার্চ বার আছে, সার্চ বারে সার্চ করতে হবে সাউন্ড ইফেক্ট। তো এখানে আমি সার্চ করে নেব সাউন্ড ইফেক্ট, তোমাদেরকে দেখাই। তো আমি এখানে সার্চ করে নিয়েছি সাউন্ড ইফেক্ট। এরপরে তোমাদেরকে কী করতে হবে, কিছুটা নিচে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ, স্ক্রোল করে কিছুটা নিচে আসতে হবে। এই যে নিচে আসার পর তুমি একটা চ্যানেল দেখতে পাবে, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এরকম একটা চ্যানেল দেখতে পাবে, যেই চ্যানেলের নাম হচ্ছে কি গেমিং সাউন্ড এফেক্টস। এরকম একটা চ্যানেল পেয়ে যাবে, এই চ্যানেলটাতে ক্লিক করবে, এই চ্যানেলটাতে যাবে। এই চ্যানেলটাতে গিয়ে তোমাদেরকে দেখাই এই চ্যানেলে কতগুলো সাউন্ড ইফেক্ট আপলোড করা। এই যে 250টা সাউন্ড ইফেক্ট এই চ্যানেলে আপলোড করা। এবং তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলের যত ধরনের সাউন্ড ইফেক্ট আছে, তোমরা যারা ফানি ভিডিও বানাও, তোমাদেরও সাউন্ড ইফেক্ট এখানে পেয়ে যাবে, এবং যারা টেক ভিডিও বানাও, তোমাদেরও সাউন্ড ইফেক্ট এখানে পেয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবে। যেহেতু তোমাদেরকে বলছি 250টা ভিডিও এখানে আপলোড করা, 250টা সাউন্ড ইফেক্ট, এখানে অনেক ভিডিও আছে, অনেক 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 সাউন্ড ইফেক্ট আছে। সো এখান থেকে তোমরা সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো। তো এখান থেকে তো তুমি অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাচ্ছ। তারপরে তোমাদেরকে আরও বলি, তোমাদেরকে আরও আমি 60টা সাউন্ড ইফেক্ট আমি তোমাদেরকে রিকমেন্ড করবো, যেই ভাইরাল সাউন্ড ইফেক্ট। এই সাউন্ড ইফেক্টগুলো বড়ো বড়ো ইউটিউবার তাদের ভিডিওতে ইউজ করে। তো এই সাউন্ড ইফেক্ট তোমরা কোথায় পাবে, 60টা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাবে। ডেসক্রিপশানে গেলে দেখবে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা ওপেন করে নেবে, এবং ওই ভিডিওতে তোমরা কপিরাইট ফ্রি 60টা সাউন্ড ইফেক্ট পেয়ে যাবে ফ্রিতে, কপিরাইট ফ্রি, যেগুলো তোমাদের ভিডিওতে ইউজ করলে কোনো কপিরাইট পড়বে না বা কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো তোমরা ওই ভিডিওতে গিয়ে ডাউনলোড করে নেবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কারণ আমি প্রতিদিনই এই চ্যানেলে নতুন নতুন ইউটিউব রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আপলোড করি, যা দেখলে তুমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে এর পরের দারুণ একটা ভিডিও নিয়ে। বাই।